চিকেন কষা তো নিশ্চয়ই অনেকবারই বানিয়েছেন, বাট একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। আচ্ছা, প্রথমেই বলে রাখি, চিকেন পিসগুলো এরকম একটু বড় বড়ই নিয়ে নেবেন। এবার এটাকে ম্যারিনেট করার জন্য লাগবে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লেবুর রস, টক দই আর সর্ষের তেল। ব্যাস, এবারই সবকিছু একবার ভালো করে মিশিয়ে রেখে দিন মিনিমাম 30 মিনিটের জন্য। আর অবশ্যই একটা পাত্রে সর্ষের তেল নিয়ে দিয়ে দিন তেজপাতা, কিছু গোটা গরম মশলা, সাথে শুকনো লঙ্কার গোটা জিরে। তারপর এর সাথে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিন। আর ভাজা হয়ে গেলে দিয়ে দিন আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সাথে কিছু মশলা যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দেখতেই পাচ্ছেন একদম সব ঘরোয়া মশলা। তারপরে সবকিছুকে একবার ভালো করে মিশিয়ে দিয়ে দিন এখানে টমেটো বাটা। তারপর স্বাদ মতো নুন দিয়ে রেখে ততক্ষণ কষান যতক্ষণের মধ্যে থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তারপর সামান্য একটু জল দিয়ে পেঁয়াজটাকে গলতে দিন। আর একবার পেঁয়াজটা গলে গেলেই দিয়ে দিতে হবে এখানে ম্যারিনেট করা চিকেনটা। আর সেটাকে এরকম ঢাকা দিয়ে ততক্ষণ কষান যতক্ষণ না চিকেনটা একদম পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে। ব্যাস, তারপর ফাইনালি এটাকে ফিনিশ করুন ধনেপাতা গরম মশলা দিয়ে।